শান্ত হওয়ার দেখা তুই কি হবো বই মাছ টাছ লাগে না খাচ্ছি না মাছ লাগে আল খাচ্ছি না শয়তানের আড্ডিটা কার হুতো চায়ের দাম বাড়ছে আর যে চাই কইলাম আনতাম এই চাইগুলা চাই না এগুলা চাই নাই পাই বুকা চাই দিকে আনছি বুকা চাই 600 টাকা করে 500 টাকা বসে হচ্ছে না বুকা তো 500 টাকা কোনো পিঠা আনছো পিঠা আনছি আর জিনিস এগুলা না ভাই পিঠা সাইজিং আসলাম তো 600 টাকা করে আছে তো